জয় জয় কৃষ্ণ ভগবন্ত লক্ষ্মীপতি জয় জয় পরিপূর্ণ অগতির গতি জয়তি সিদানন্দ সদানন্দ সুখেরতি ব্রহ্মা মহেশ আদি যার পদে করে নতি হে রাম জয় নন্দ নন্দন গোবিন্দ গুণ ধাম জয় গোপ বধু জন মনয় ভিরাম হে রাম রাম জয় সর্বমঙ্গল উজ্জ্বল তনু শ্যাম তজু পাদ পদ্মে করু অলেখ প্রণাম হে রাম নমো নমো কোটি কোটি ব্রহ্মাণ্ড নায়ক নমো নমো প্রাণনাথ বংশী বজায়ক নমো মহেশ্বর কন্দ পরু দর্পহারি প্রণাম গোপাল গোবর্ধন গিরিধারি হে রাম মোর নিজ ইষ্ট দেব শ্যাম গুণ নিধি একে মনোরধ মুক করিবু কসিদ্ধি তজু গুণ গান কিছু বর্ণাইবা কচাও যদি আমি অন্ধে ক কৃপা দৃষ্টি পাও হে রাম তেবে খেরসিবে পারু মইয়াতি মূর্হ আরু ইটু শ্রী ভাগবত কথা গুর্হ হে রামে তেকে খেত জুপাওয়ে করু নিবেদন করি উদয়নাথ তজু গুণ গান জয়তি কমলা খননারদ জয়তি জয়তি যুগেন্দ্র হুক মুনি মহামতি রাম রাম জয় ঋখি মতে বিদুর হরি পর জয়তিনি পেন্দ পরীক্ষিত বংশধর ওয়ে সোমবার সংবাদ শুনিও সভাসদ ভাগবত কথাইটো মিলাওয়ে সম্পদ হোয়াশীলন্ত শ্রী দামোদর মহাসন্ত ভাগবত শাস্ত্র মাত্র সদা শুনিলন্ত তন নিজ কিঙ্কর পরম সাধু ইদানি কুহরি গুণ হবত্রে পবত্রয় দাখম্বার বসন করি হিরুগত তৃতীয় স্কন্দর পদ করিবুবে কত হে রামে শ্রীহঙ্কর কয়াদি সাধু বজত যদি পদ নিবন্ধিয়া
আছে না মত শ্রীরাম রাম সততাপিতু তার উচিষ্ট যেন পাও সাধু সকলর বাক্যে তাকে খেজুরাও এ রাম হেন জানি সাধু হব এরি মোর দুঃখ হে রাম রাম হরি যখর কহনি হয়ু কহন তুখ ইতু মহাভাগত সর্ববেদ হার আর কোনজনে অর্থ কহি পাবে পার তথাপিতু অন্তরে জমি তুমি কৃপাময় যি মতে শিখুয়া তেনে করিবু নির্ণয় পোষণ পক্ষীয়ে যেন বাক্য ভাষা কয় তাক শুনি সর্বলোকে আনন্দ করয় বিচারত পুন কিছু জ্ঞান নাহি তাহাত মোর হেহি পতন্তর কহিলুহাই খাত কৃষ্ণরা সিংহর আকান্ত দেখি মুখে করে তায় গরু লোকক দেখি যেন পতঙ্গ উড়ায় রামে দেখি পদপূর্বাপর সাধু সমস্তর মোর হেহি পতন্তর জানিব বিস্তর হে রাম কিন্তু যদি আকাশর অন্তক নপায় প্রভু শক্তি অনুরূপে শতক উড়াই হে রাম মই হেহি মতে নিজ মতি অবগায় করিবু পয়ার ভাইস টিকা অর্থ সায় বৈষ্ণব হবর পাবে করিয়া পনতি গোপাল চরণ দিন ক্ষীণ শিশু মতি নিজ গুরু চরণত করি নমস্কার ভাগবত কথা স্বয় করিব প্রচার কৃষ্ণর প্রসাদে ইটু কথা প্রচারু ক ও শুনি সাধু হবে যেন দাস বোলে মোক ইটু কথা এহিমানে রহু কহাম পত ডাকি রাম বোলা মুখে সভা কর যত প্রথম স্কন্ধর সমস্তে অর্থ যে নামতে সর্বলোকে সুবোধে বুজয় রামে কি কারণে সংক্ষেপি কহিলা মহাশয় শ্রীমন্ত শ্রীধর স্বামী গুরু কৃপাময় তৃতীয় স্কন্ধর ইটু তেত্রিশ অধ্যায় স্বর্গ নাম লক্ষণ বর্ণাই বহুমুদায় ঈশ্বরর ইচ্ছা তুভিত গুণ ও তাতহন্তে ব্রহ্মাণ্ডর ভুলে কৌদয় কৃষ্ণরা আকে স্বর্গ লক্ষণবু লয় সাধুজনে
প্রথম অধ্যার কথা শুনা সর্বজনে হে রাম বিদুর পরম ধীর গোবিন্দর দাস আয়ুষীন বন্ধু বান্ধবর এরিয়াস চলি যাইবা বিদুর তীর্থক রঙ্গমন উদ্ধব হহিতে পাছে শুইবা সম্ভাষণ আবে তাত পৈজ কথা শুনিও সম্পদ দুই সম্পদায় পবতিল ভাগবত পদ্মকল্পে নারায়ণে ব্রহ্মাত কহিলা ব্রহ্মা নারদত তেহু ব্যাসত জনাইলা ব্যাস অধিকারী দেখি শুকত কহিলা শুকে কৃপা করি পরীক্ষিত শুনাইলা ও শনকাদি ঋষিটো কহিলা এহি মত অনন্ত স্বরূপে হরি এহি ভাগবত তারাসারি মুনি হাঙ্কয়ন কদিলন্ত হাঙ্কয়ন হন্তে পরা খরে লভিলন্ত তাত হন্তে লভিলা মৈত্রেয় মহাভাগ মৈত্রেয়র কৃপাত বিদুরে পাইলা লাগ হে রাম নারায়ণ সম্প্রদায় সংক্ষেপিয়া কথা দ্বিতীয় স্কন্ধ ততাঙ্ক কহিলো সর্বথা আবে দেব মনন্তর উক্ত অর্থ সয় বিস্তর করিয়া তার করিব নির্ণয় প্রথমতে মৈত্রেয় বিদুর সমাগম চারি অধ্যায়র কহিব মনোরম পঞ্চর নিরূপণ অষ্টম অধ্যায় সপ্তমে বরাহ লীলা পতন্তর নায় হে রাম পূর্ণ একে সৃষ্টি কথা করি সমাপত কপিলর জন্ম হইব চারি অধ্যায়ত তাত পাছে নবমে মাতৃত কৃপাময় ও ভক্তি সমে আত্মজ্ঞান করিবা উদয় এহি মতে ইতু স্কন্দ তেতিস অধ্যাত প্রবতিয়াশয়থাক কহিলু সাক্ষাত কৃষ্ণ দ্বিতীয় স্কন্ধরন্তে বুলিলন্ত শুকে পদ্মকল্প কহু রাজা শুনি উৎসুকে আবেরি সিহি প্রতিজ্ঞাত অর্থ যত
ইতিহাস কথা তুলি রাজা রয়াগত বিস্তর করিয়া তাক কহা কৃপাময় শুক নিগদতি পরীক্ষিত মহারায় এ রাম তুমি জীবা মাত পু শিলাত আত পূর্ব কথা এক শুনা মহাশয় আশীলন্ত বিদুর কৃষ্ণর নিজ দাস হরি বিনা তাহার আনত নাই আখ উপাসে কতু দিনে বীরকতিয়াতি ভইলা পরম সম্পত্তি যুক্ত গৃহ এরি গইলা যদি সিটো গৃহ এরি বাকযোগ্য নয় সোজাটো এহি ভগবন্ত নিবাস করয় এ রাম তোমার দূত হুয়া জন্ত মহেশ্বর ধৃত রাস্তে শতকার করন্ত বিস্তর পাশে দুর্যোধন নিপ তীর গৃহ এরি গোবিন্দ বিদুর গৃহে গৈলন্ত দৌড়ি হে রাম প্রার্থনা বিনয়ে তাত থাকা গোয়া হরি হে রাম যিহেতু মুহুর বলি মনে আসা ধরি ওহেন লাগ গৃহত এরিয়া অনুরাগ বনে চলি গইলা বিদুর মহাভাগ পাশে পুষিলা বিনয় ইটু কথা শুনি পরি শীতরঙ্গ হইলা মরা মরা করজোরে করি রাজা পুষিবাক লইলা হেরা মরা পরীক্ষিত বদতি শুনিও মুনি বর ভগবন্ত মৈত্রেয় সহিতে বিদুর কোন স্থানে কোন কালে ভইলে ক সংবাদ তাক শুনিবার মূর মনত আহ্লাদ এ অবশ্যে জানিল মুনি মইতে আগে কথা পুষিলাবি দূর ম যাতু দুই বৈষ্ণবর ভৈলে কঙ্গম এতেকে হৈ আছে তৈতে কথা মনু রম হে রাম আৰু এক শঙ্কা মোৰ মিলিয়াছে মনে কিহেতু বিদুৰ গৃহ
এৰি গইলা বনে ঐ শব সংশয় গুৰু বাপছে দিওক নিজ অনুচৰ সেন মানিও কমুক হৰি হৰি মোৰ আশয় মহাভাগ যিহেতু তোমাৰ পুচি বাক পালো লাগ এহি বুলি প্ৰেমে ৰাজা আছিলা স্তম্ভিয়া কৃষ্ণ পাদ পদ্ম দুই মনে আলিঙ্গিলা নিগদতি হুত শুনি ইউকৰি খিচয় এহিমতে ৰাজা যেবে কৰিলা বিনয় এৰাম পৰম সন্তুষ্ট ভৈলা ব্যাকৰণন্দ পখংখিয়া নিপত্ৰিক বুলিলা বসন শুনানৰ নাৰী হৰি কথা মন কৰি তেবেখে চলিবা ৰংগে বৈকুণ্ঠ নগৰি সাধু সংগে হৰি গুণ গায়ু অবিশ্বাম আৰু কথা এৰি ডাকি বোলা ৰাম কৃষ্ণ হৰি ৰাম